তো দেখেন কি ধরনের কাজ করা থাকে। একটা মানে চার্জিং পোর্ট আগে চেঞ্জ করছিল। তো নেটওয়ার্কের যে ইন্টারনেট যে কানেকশনটা থাকে এটা ছিঁড়ে দিছে। তো এটা চার্জিং পোর্টটা চেঞ্জ করে দিব। সেটা মডেল হচ্ছে Oppo Rega ব্র্যান্ডের। তো এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। যে এক কাজ করতে গিয়ে আরেক কাজের প্রবলেম করে ফেলেন। আর যে পরিমাণে ময়লা জমে আছে সেটাতে, তো সবকিছু ক্লিন করে সেটটা ওকে করে দেবো চার্জিং পোর্টটা চেঞ্জ করে। ধন্যবাদ সবাইকে।